প্রতিমা রান্নাঘরে তোমাদের সবাইকে অনেক স্বাগত। আজকে আমি একটি অসাধারণ রেসিপি নিয়ে চলে এসেছি বন্ধুরা, ভাপা পিঠে। আর এই ভাপা পিঠেটা তৈরি করতে বেশি সময় লাগে না আর বেশি খরচও হয় না। অল্প সময়ে অল্প খরচেই এই পিঠেটা খুব তাড়াতাড়ি বানানো যায়। বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করে আমার পাশে থাকবেন। চলো তাহলে ভিডিওটা শুরু করা যাক। 10 টাকা প্যাকেট, এক প্যাকেট সুজি নিয়েছি। সুজিটা এখন এই পাত্রে ঢেলে নেব। সব সুজিটাই ঢেলে নিয়েছি। এবার দিয়ে দেব লবণ আর দিয়ে দেব 2 চামচ চিনি। আর এখানে নিয়েছি 100 গ্রাম টক দই। টক দই আমি সুজিতে দিয়ে দেব সব, দিয়ে সব কিছু ভালো করে মেখে নেব। অল্প একটু জল দিয়ে দেব। সব কিছু খুব ভালো করে মেখে নিয়েছি এরকম। এটাকে এখন 15 মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। আর এখানে আমি আগে থেকে নারকেল কুড়ে নিয়েছি, এখন নারকেলের পুরটা করে নেব। আর এখানে নিয়েছি আখের গুড়। আজকে নারকেলের পুর আমি আখের গুড় দিয়েই করব, তোমরা চাইলে চিনি দিয়েও করতে পারো। গুড় দেওয়ার পর নাড়তে নাড়তেই কিন্তু গুড়টা গলে যাবে। দেখুন বন্ধুরা, নারকেলের পুরটা আমার একদম রেডি হয়ে গেছে। নাড়তে নাড়তে এরকম একটু ঝরঝরে করে নিয়েছি। নারকেলের পুরটা এবার ঢেলে নেব। নারকেলের পুরটা একটু ঠান্ডা করে নেব। বন্ধুরা, 15 মিনিট পর ফিরে এলাম। দেখুন সুজিটা ফুলে অনেকটা হয়ে গেছে। কতটা ফুলে গেছে। এবার দিয়ে দেব 1/2 চামচ বেকিং পাউডার। ভালো করে মেখে নেব। আর একটু অল্প জল দিয়ে দেব। বন্ধুরা, বেকিং পাউডার দিয়ে একটু ভালো করে মেখে নিয়েছি। আর দেখুন বেটারটা এই রকম হবে, একটু থকথকে বেটার হবে। বেটারটা আমার একদম রেডি হয়ে গেছে। আর এখানে একটা গ্লাস নিয়েছি, গ্লাসেই আজকে ভাপা পিঠে করে দেখাবো। আর গ্লাসেই আমি আগে থেকে তেল মাখিয়ে নিয়েছি, সাদা তেল। গ্লাসে আমি হাফটা বেটার দিয়ে দেবো, হাফ গ্লাস। এখানে যে নারকেলের পুরটা করে রেখেছিলাম, নারকেলের পুরটাকে এরকম করে একটু লম্বা করে নেব। দেখুন বন্ধুরা, সুজির বেটারটা আমি এই গ্লাসের মধ্যে হাফ গ্লাস দিয়েছি। কেন, এটা ফুলে অনেকটাই বড় হয়ে যাবে, উঁচু হয়ে যাবে, সেই জন্য হাফ গ্লাসের মতো আমি সুজিটা দিয়েছি। আর এরকম একটু ঠুকে নেব। নারকেলের পুরটা যে করে রেখেছিলাম এরকম একটু লম্বা করে নিয়েছি। আর এর মধ্যে দিয়ে দেব। আর এখানে আমি আগে থেকেই জল গরম বসিয়ে দিয়েছি, একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। আর জলটাও আমার গরম হয়ে গেছে। যে গ্লাসে আমি বেটারটা রেখেছিলাম সেই গ্লাসটা স্ট্যান্ডের ভেতরে বস করে দেব। দিয়ে ঢাকা দিয়ে দেব 10 মিনিটের জন্য। 10 মিনিট পর 10 মিনিট পর ফিরে এলাম। খুলে দেখে নেব ভাপা পিঠেটা কতটা হয়েছে। অনেকটাই হয়ে গেছে। আর একটা এরকম কাঠি নিয়েছি, দেখে নেব ভাপা পিঠেটা ঠিকঠাক হয়েছে কিনা। তোরা কাঠির গায়ে কিন্তু একটুও লেগে নেই, আমার ভাপা পিঠেটা হয়ে গেছে। এই পিঠেটা হতে বেশিক্ষণ টাইম লাগে না। এটা আমি লাভিয়ে নিয়েছি। আর এটা ঠান্ডা না হলে ঢালা যাবে না। একটা গ্লাসে আমি এরকম বেটারটা সাজিয়ে নিয়েছি, ঠিক একইভাবে দিয়ে দেব। তাই গ্লাস বসবে। তোমাদের যদি স্ট্যান্ড সেই গোল থাকে তাহলে দুটো গ্লাস একসাথেও দিতে পারো। আবারও দিয়ে দেব 10 মিনিটের জন্য। তাহলে বন্ধুরা, এভাবেই আমি সব পিঠেগুলো করে নিচ্ছি, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। ভাপা পিঠেটা আমার ঠান্ডা হয়ে গেছে। আর একটা ছুরি নিয়েছি, ছুরি দিয়ে এই ধারগুলোকে আমি একটু ছাড়িয়ে নেব। তেল মাখানা ছিল সেই জন্য খুব সহজেই কিন্তু ছেড়ে যাবে। উপর করে দিয়ে পেছনটা একটু এরকম করে চেপে দেব। দেখুন বন্ধুরা, কত সুন্দর ভাপা পিঠেটা হয়েছে। দেখুন একদম নরম তুলতুলে।
দেখুন বন্ধুরা, আমি যে আরেকটা গ্লাসে বসিয়েছিলাম সেটাও আমি ঢেলে ঠান্ডা করে ছাড়িয়ে নিয়েছি। এতে দেখুন কত সুন্দর দেখতে লাগছে, কত সুন্দর হয়েছে দেখুন ভাপা পিঠাটা। পিঠেটা ঠান্ডা হয়ে গেছে, এবার আমি পিস পিস করে কেটে নেব। দেখুন বন্ধুরা, কত সুন্দর ভাপা পিঠেটা দেখতে লাগছে দেখুন, আর একদম নরম তুলতুল করছে পিঠেটা, দেখুন কত সুন্দর দেখতে। এভাবেই আমি সব পিঠেগুলো কেটে নিচ্ছি, তারপর তোমাদেরকে বন্ধুরা সব পিঠেগুলো আমি কেটে নিয়েছি এরকম ভাপা পিঠেগুলো। আর দেখুন দেখতে কত সুন্দর লাগছে, আর বন্ধুরা খেতেও ভালো। দেখুন একদম নরম তুলতুল করছে, একদম বন্ধুরা নরম এই ভাপা পিঠেটা খেতে, আর খেতেও খুব ভালো, দেখতেও যেমনি ভালো। বন্ধুরা ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে অন্য কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।